এটা সামনে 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 নে নে একদম শক্তি কি শালার রে কোনে চলে যা বার কই রে দে দে এই শালা কি ধরাই যাচ্ছে না ধরিস চলে দিন যায় না বেশি পানি তো শক্তি কি ধর দে এই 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 তুই ধরে বাড়ি মারতে ধরিস একদম ঠেসিয়ে ধরতে গেল আসসালামু আলাইকুম সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল সাথে মেঘ ডাকতেছিল ওই জন্যই কই মাছ ধরার জন্য বাড়াতে পারি নাই তো এখন একটু বৃষ্টি কমেছে সেই জন্যই বাড়াচ্ছি দেখা যাক দু চারটে কই মাছ পাই কি না এই যে কস্তুরি ভরা যে মাইটেল এই মাইটেলে প্রচুর পরিমাণ কই মাছ ছিল জিএলটাকে হয়তো অতটা ওঠে না বৃষ্টির ভিতর কিন্তু কই মাছ বৃষ্টির ভিতর বেশি ওঠে ওই মা কত পানি হয়ে গেছে এত পানির ভিতর মাছ পাওয়া যায় না ওই ড্যাঙায় দেখতে হবে হ্যাঁ ওই পাটের ভিতরে মনে হয় থাকতে পারে ওই পাটের কোল দিয়ে উপরে ওই বইটা মনে হচ্ছে পানি কম আছে ওই বইটি থাকতে পারে হ্যাঁ দেখ পাওয়া যায় কিনা কই মাছ দে দে এই শালা কি ধরাই যাচ্ছে না ধরিস চলে দিন যায় না বেশি পানি তো শক্তি কি ধর দে সারিয়ে অবস্থা সারিয়ে কই গুনে চলে গেলে হ্যাঁ দেখ এটা যেহেতু পাওয়া গেছে আরো দুই চারটে মনে পাওয়া যেতে পারে সম্ভবত একদম সেই শক্তি দেখি না একদম বাড়া যাচ্ছিল একদম খোঁজে পাওয়া যেতে পারে ওই পাশে আরেকটা পুকুর আছে ওই কোনায় দে পুকুরই কোনায় দে দেখতে হবে বুঝছিস ওই পুকুরই চলে যাচ্ছে আমার ঘরের ভিতর চলে যায় কই মাছ তো কই মাছের বলে কোনো বিশ্বাস আছে না কোনে গেছে খরচ না একদম ভিতরে ভিতরে চলে গেছে ওই পাশে থাকতে আর এটা সামনে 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 নে নে একদম শক্তি কি শালার রে কোনে চলে যা বার কই রে একদম লাল এটা পাহাড় কই একদম হ্যাঁ থো এই করলে দেখ আরো কত পারিস এই পাশে তো দেখলাম সেরকম এটা পাই নাই দুইটা না তিনটে পাইছি ওই পাশে একটা বড় পুকুর ছিল দেখা যাক ওই খাদের উপরে টুপরে করলে টলে দুই একটা পাওয়া যায় কিনা হ্যাঁ না পাওয়া যায় চল মেলা এখন ধরে বৃষ্টি আসে তো কোনতে কোনায় চলে গেছে তা এখন ঠিক আছে ওইটা হচ্ছে ওই মেহগুন গাছের গুঁড়া ওইটা হচ্ছে ওই বড় খাল তখন পুকুর করে ফেলছিলাম ভুল করে পাওয়া যাবে নি একবারে ঠেসিয়ে ধরতি দেই ছুটিয়ে দিন যায় না একবারে গাছ মাছ সহ গাছ মাছ চাদরই দি দেখ এই চলে গেল পিলা যেমন তুই ধরে বাড়ি মারতে ধরিস একদম ঠেসিয়ে ধরতে গেল একবারে মেলা গুনই তো পেলাম তো এই অনেকে পাওয়া বড় কই ঘর তো নেই নেই ঘর তো নেই ঘর তো এক
পাহাড়ি সবচেয়ে বড় কই দেখি একদম। কি কই গর্তর ভিতরে মনে চলে আসে, দেখ তো গর্তর ভিতরে আছে না, দেখ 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 আছে। ওই পাশে গেছে, হ্যাঁ ওই পাশে বাড়াইছে। ওই ভাই মারাইছে, তার মানে এই ভিতরে আছে, দেখ তো কয়টা আছে। দুটি হ্যাঁ বাইকা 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 আর পানি শোধ করতেছে তো। ওই দুই আছে, দুটি ঘরের ভিতরে একবারে ওরে শালা দুটি এক গায়ে ছিল, দেখি আরো আছে।